ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনাদেরকে ব্র্যান্ড বাজার BD.com এর লাইভ প্রোগ্রামে স্বাগতম। প্রচণ্ড গরমে অনেকে এয়ার কন্ডিশনার কিনতে চাচ্ছেন বা কম বাজেটে সবচেয়ে ভালো ব্র্যান্ডের এসি কিনতে চাচ্ছেন এবং খুব কম সময়ে খুব ভালো ঠান্ডা চাচ্ছেন, এরকম একটি এয়ার কন্ডিশনার যারা খুঁজছেন তারা অবশ্যই জেনারেলের এই উইন্ডো এসিকে পছন্দ করতে পারেন। এর ক্যাপাসিটি হবে 18,000 BTU, ব্র্যান্ড হবে জেনারেল, টাইপ হবে উইন্ডো টাইপ, রিমোট কন্ট্রোল এবং চমৎকার এই এসিটি 100% মেড ইন থাইল্যান্ড, টেকনোলজি হবে জাপান এবং ব্র্যান্ড বাজার BD.com আপনাকে সবচেয়ে কম দামে এসিটি দিচ্ছে মাত্র 48,500 টাকা। একটি অফার প্রায় চলছে, এই অফারটি চলবে মাত্র এই মাস জুড়েই, তারপরে আপনি এই এসির দামটি কিন্তু বেশ বেড়ে যাবে। তাই আপনি এখনই আপনার রুমের সাইজ যদি 120 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে হয় নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে অফিস, মসজিদ, ফ্যাক্টরি বা অন্যান্য কমার্শিয়াল স্পেস যেমন রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনি অবশ্যই 150 স্কোয়ার ফিটের মধ্যে এই এসিটি ব্যবহার করতে পারেন। মনে রাখবেন জেনারেলের এই এসিটি অত্যন্ত শক্তিশালী একটি এয়ার কন্ডিশনার এবং এর কুলিং স্পিড অত্যন্ত ভালো। এর সাথে রিমোট রয়েছে, যার ফলে সাধারণ যে স্প্লিট এসি রয়েছে এই স্প্লিট এসির মতোই এই এসিটি দ্রুত রুম ঠান্ডা করবে। পাশাপাশি এই এসির কমপ্লেনের হার স্প্লিট এসির থেকেও অনেক কম, যার ফলে আপনি নিশ্চিন্তে 10 থেকে 15 বছর একদম নিশ্চিন্তে চালাতে পারবেন। স্প্লিট এসিগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে একটা সার্টেন টাইম পরে এই আউটডোরে বা ইনডোরে লিক বের হয়, অনেক ক্ষেত্রে অনেক সমস্যা আমরা স্প্লিট এসিগুলোর ক্ষেত্রে পেয়ে থাকি। কিন্তু উইন্ডো এসির ক্ষেত্রে আপনি এই জিনিসটি একদমই পাবেন না, তা আমরা নিশ্চিন্তে আপনাকে বলতে পারি যে উইন্ডো এসির ক্ষেত্রে এই ধরনের সমস্যা একদমই নেই। এবং কুলিং স্পিডের ক্ষেত্রে দ্বিগুণ কুলিং পাচ্ছেন অল্প সময়ের মধ্যে এই জেনারেল উইন্ডো এসির সাথে। এর ক্যাপাসিটি হবে 1.5 টন এবং 2 টন। দুইটি এসিরই আপনার বডি সাইজ কিন্তু একই হবে। 1.5 টনের দাম নিচ্ছি আমরা 48,500 টাকায়, 2 টনের দাম নিচ্ছি আমরা 60,500 টাকায়। ঢাকার মধ্যে ডেলিভারি ফিটিং আমরা করে দিচ্ছি এবং সাথে আপনি পাচ্ছেন 5 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 ইয়ার স্পেয়ার পার্টস ও সাথে 1 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। মনে রাখবেন জেনারেল এসির এই উইন্ডো টাইপ এসিটি যারা খুব বেশি কমার্শিয়াল ক্ষেত্রে ব্যবহার করতে চান তাদের নাম্বার 1 চয়েস হতে পারে। বা অনেকের বাসায় অনেক আগে থেকেই উইন্ডো এসি ব্যবহার করে আসছেন, যেখানে এসি প্রভিশন করা আছে, আপনারা চাইলে সহজেই এসিটি ইনস্টলেশন করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে কিনবেন বা ঢাকার ভিতরে ঘরে বসে কিনতে চাইলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে ঢাকার ভিতরে যারা আছেন তাদের সম্বন্ধে একটু বলি। তারা 2,000 টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা বাসায় বসে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার কাছে পে করে দিবেন। আমরা ফিটিং ম্যান এবং ডেলিভারি ম্যান একসাথে পাঠাবো এবং সেই এসিটি ইনস্টলেশন করে দেবে। আর এর সাথে যদি অ্যাঙ্গেল লাগে তাহলে আমরা চার্জ করব 1500 টাকায়। আর এই এসিটি যদি আপনার ঢাকার বাইরে থেকে আপনি অর্ডার করতে চান তাহলে আপনাকে মিনিমাম 5,000 টাকা বিকাশ করতে হবে অর্ডার কনফার্মেশনের জন্য। রেস্ট অফ অ্যামাউন্ট আপনি এসে পরিবহন অথবা সুন্দরবনে পে করে নেবেন। আপনার ডেলিভারি চার্জ কিন্তু একদমই ফ্রি, কুরিয়ার সার্ভিস পর্যন্ত ঢাকার বাইরে হলে। তাই আপনি নিশ্চিন্তে আপনার অফিস, বাসা, ফ্যাক্টরি বা যে কোনো কমার্শিয়াল কাজে একটি হেভি ডিউটি এয়ার কন্ডিশনার যদি পছন্দ করেন তার ব্র্যান্ড হবে জেনারেল এবং তার চয়েস হবে এই উইন্ডো টাইপ রিমোট কন্ট্রোল 1.5 টন বা 2 টন এয়ার কন্ডিশনারটি। আমরা যদি একটু স্পেসিফিকেশন সম্বন্ধে কথা বলতে চাই, এই এসিটির আপনার বিটিও হবে 18,000 বিটিও 1.5 টনে এবং 2 টনের ক্ষেত্রে 24,000 বিটিও পাবেন এবং এসিটির আপনার গ্যাস হবে 410 গ্যাস। কম্প্রেসার টাইপ হবে রোটারি টাইপ এবং সম্পূর্ণ আধুনিক প্রযুক্তির এবং অটো মোড ফাংশন রয়েছে, যার ফলে একটি আমরা যদি জেনারেলের স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার দেখি এটার যেরকম বিদ্যুৎ বিল আসবে ঠিক সিমিলারভাবে উইন্ডো এসিরও আপনার একই রকম বিল আসবে। কোনোভাবেই বেশি বিদ্যুৎ বিল আসার কোনো সুযোগ নেই। অনেকের ধারণা যে উইন্ডো এসি বেশি বিদ্যুৎ টানে, আসলে একদমই ভুল। আপনি নিশ্চিন্তে এসিটি এখনই কিনতে পারবেন এবং কোনো প্রকার হ্যারাসমেন্ট ছাড়া এই এসিটি আপনার দীর্ঘ সময় চলার অ্যাবিলিটি সম্পন্ন। তাই আপনি নিশ্চিন্তে আপনার অফিস, বাসা, ফ্যাক্টরির জন্য এসিটি পছন্দ করতে পারেন। ব্র্যান্ড বাজার থেকে যারা এসে দেখে নিতে চান তারা আমাদের ডিসপ্লে সেন্টারে আসুন।
হাউস নাম্বার 3, রোড নাম্বার 3, ধানমন্ডি, ঢাকা। ঠিক সিটি কলেজের পাশে ডক্টর রেফাতুল্লাহ হ্যাপি আর্কেড শপিং মলের দ্বিতীয় তলাতে আমাদের ডিসপ্লে সেন্টার রয়েছে, এখানে এসে দেখে নিতে পারবেন। আর যারা আপনার ফোনে অর্ডার করতে চান তারা আমাদেরকে ফোন করুন 01618 028 590 নাম্বারে, অথবা 01619550030 নাম্বারে, অথবা 01799922318 নাম্বারে ঘরে বসে কিনতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।